এই নীল চোখ আর এই রেশমি চুলগুলো আমাকে পাগল করে দিতে পারে। সে প্রথমবার এসে দাঁড়াল আমার সামনে এক রোদের দুপুরে। চারপাশটা যেন হঠাৎ থেমে গেল, সময়টা আটকে রইল কেবল ওর চোখ দুটোর ভেতর। সেই চোখ গভীর নীল, যেন সমুদ্রের গোপন রহস্য বয়ে বেড়ায়। আর চুল যেন কালো রেশম ছুঁয়ে এসেছে বাতাস। প্রতিটি স্রোত, প্রতিটি আন্দোলন যেন এক একটা ছন্দ, এক একটা জাদু। আমি তাকিয়েছিলাম, হয়তো কিছুটা সময়ের বাইরে দাঁড়িয়ে। মনে হচ্ছিল এই মেয়েটা কোনো রূপকথা থেকে উঠে এসেছে। কেউ বলেছিল ভালোবাসা হঠাৎ এসে পড়ে। সেদিন বুঝলাম সেটা আসলে একদম ঠিক কথা। ওর চোখের ভেতর আমি হারিয়ে গিয়েছিলাম, এবং যতবার ওর চোখে চোখ রাখি ততবারই যেন নিজেকে নতুন করে খুঁজে পাই। চুলগুলো যখন বাতাসে উড়ে এসে ওর মুখ ছুঁয়ে যায়, আমি অবাক হয়ে তাকিয়ে থাকি। কি অপার শান্তি, কি এক অজানা মুগ্ধতা। রোদ যখন ওর গাল ছুঁয়ে যায়, সেই নীল চোখ আরো উজ্জ্বল হয়ে ওঠে। আমি আর নিজেকে ঠিক রাখতে পারি না। মন বলে এগিয়ে যা, আবার ভয় বলে হারিয়ে যাবি। তবুও আমি অপেক্ষা করি, প্রতিদিন, প্রতিক্ষণে। হয়তো একটা হাসি পেয়ে যাব, হয়তো এক ঝলক চোখের চাহনি। ওর কথা ভাবলেই আমার হৃদয়ে এক অদ্ভুত সুর বাজে, নীরব অথচ কেমন যেন গভীর। কিছু অনুভব করা যায়, বলা যায় না। কতবার ভেবেছি বলবো, তোমার নীল চোখ আর রেশমি চুল আমাকে পাগল করে দিচ্ছে, কিন্তু প্রতিবারই জিভ শুকিয়ে আসে। ভয় হয় যদি সেই চোখ দুটো আর কখনো না দেখি। একদিন হঠাৎ ওর পাশে গিয়ে দাঁড়ালাম। বাতাস তখনও ওর চুল নিয়ে খেলা করছে। সে ধীরে তাকাল আমার দিকে। চোখে সেই চিরচেনা নীল রং, মুখে একটুখানি হাসি। তুমি কি কিছু বলতে চাও, সে জিজ্ঞেস করল। আমি হাসলাম, একটু ঘেমে গেছি হয়তো। তোমার চোখ আর তোমার চুল বলার চেষ্টা করলাম। সে হাসল একটু বাঁকা করে, যেন জানে আমি কি বলতে চাই। জানি, সে বলল।